হাই ফ্রেন্ড, আজকে দি ভাই পালং শাক রান্না করবে। তো পালং শাকটা কীভাবে রান্না করবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে। পুরো ভিডিওটা যদি না দেখো তাহলে বুঝবে কি করে দি ভাই যে সুন্দর একটা রেসিপি তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যাই হোক, কথায় আসবো না আমি, তো পুরো ভিডিওটা দেখো। দি ভাই কী সুন্দর একটা রেসিপি তৈরি করবে। তো দেখো, এদিকে আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। পালং শাকের জন্য আমি কি কি সবজি দেবো সেটা তোমাদেরকে একটু আগে বলে নিই। মূলো, বেগুন আর আলু। আর পালং শাকটা এখনও কাটা হয়নি, ওটা কাটি। তারপরে এদিকে আমার ততক্ষণ সবজিটা ভেজে নিই। তো দেখো, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো, এই যে 5 ফোড়ন, শুকনো লঙ্কা আর কটা জিরে এবার তেলের পরে দিয়ে দেবো। দেখো, তেলের পরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, 5 ফোড়ন, জিরে। তো আমি একটু ভালো করে সুন্দর করে ভেজে নেব। তারপরে সবজিগুলো আবার দিয়ে দেব। দেখো, তো দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা সবজিগুলো এবার আমি ভেজে নেব। তো দেখো, সবজিগুলো দিয়ে দিলাম। এবার সবজিগুলো কিন্তু আমি সুন্দর করে ভেজে নেব। তো ফ্রেন্ড দেখো, সবজিগুলো কিন্তু আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হালকা করে একটু হলুদ, আর এই দেখো কেটে রাখা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার আমি সুন্দর করে ভেজে নেব। আরও ভাজা তো হয়েই গেছে, তো লবণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। একটা টমেটো ছিল, অর্ধেক টমেটোটা দিয়ে দিলাম। এবার দেখো, এখানে আদা বাটা আর জিরে বাটা এটা দিয়ে দিলাম। তো এবার আমি আদা আর জিরেটা সুন্দর করে কষিয়ে নেব। আদা আর জিরেটা সুন্দর করে কষিয়ে নিলাম। এদিকে দেখো, পালং শাকটা আমি ভাপ দিয়ে নেব একটু। আর মশলাটা দিয়ে দেখো সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি। সামান্য একটু আদা বাটা, জিরে বাটা দিয়েছি আর কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়েছি। আর এই দেখো, এদিকে আমার পালং শাক কিন্তু ভাপানো হয়ে গেছে, সিদ্ধ করা। তো এবার আমি পালং শাকটা দিয়ে দেবো। এবার পালং শাকটা দিয়ে দিলাম। আমার ক্যামেরাম্যান ছিল না, দিদি ভাই এতক্ষণ কিন্তু একা একাই করছিল। দিয়ে এবার ক্যামেরাম্যান যেহেতু এসে গেছে, তো আমার একটু সুবিধাই হলো। এসব ভিডিও একা একা করতে কিন্তু খুবই কষ্ট হয়। তো এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আমি কিন্তু এতে আর জল দেবো না, এই জলেই আমার পুরো সবজিগুলো ভালো করে কষিয়ে রান্না হয়ে যাবে। তো এবার একটু হলুদ দিয়ে দিলাম। এরকম করে রান্না করে বাড়িতে খেয়ে দেখবে, শাক, পালং শাক খেতে কিন্তু সেই টেস্টি। সত্যি কথা বলছি, ঠিক এইভাবে দিদি ভাইয়ের মতন। আর দুর্দান্ত, মনে হবে না আর অন্য কিছু খাই। এই সবজিটা দিয়েই তখন মনে হবে শুধু এই শাক দিয়েই আমি ভাত খেয়ে নিই। তো এই দেখো, ভেজে রাখা বড়িটা দিয়ে ঢেকে দেবো। ঢেকে দিয়ে আস্তে আস্তে সুন্দর করে রান্না করব। তো এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা তুলে দেখবো কেমন হলো। দারুণ হয়েছে, দেখো কি সুন্দর মজে গেছে, কিন্তু সুন্দর হয়েছে। এখনো হয়নি, ভালো করে আরও হবে। পালং শাক এইভাবে রান্না করে খেয়ে দেখবে, খেতে কিন্তু সেই টেস্টি। তো এবার হালকা পরিমাণে একটু চিনি দিয়ে দেব। এই যে শাকে একটু চিনি দিলে
টেস্টিটা আসে। তো এবার পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। আমি কিন্তু শুধুমাত্র পাঁচফোড়ন তেলের পর দিয়েছি, শুকনো লঙ্কা আর কটা জিরে তেলের পর দিয়েছি, দিয়ে সবজিগুলো সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়ে তারপরে শাকগুলো দিয়েছি। তো দেখো আমার শাক কিন্তু হয়ে গেছে, কি সুন্দর। আর সামান্য একটু নেড়ে নামিয়ে ফেলবো। তো ফ্রেন্ড, দিদিভাই কিন্তু আর বেশি বড় করছে না, ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবে আর একটা লাইক দিয়ে দিও। তো টাটা।